কাট কাটার মেশিন, এটা সার্কুলার সো মেশিন বলে, করাত বলে আর কি। ঠিক আছে, এটা কত ইঞ্চি? এটা 9.5 ইঞ্চি। এই যে খোদাই করে লেখা আছে। হ্যাঁ, এটাতে অরিজিনাল বড় প্লেনার মেশিন, যেটাকে রান্দা মেশিন আগে বলতো, এখন ইলেকট্রিক প্লেনার মেশিন। ডিমোলিশনার যারা প্লাস্টার ভাঙা, রোড ভাঙে এবং ছাদ ভাঙে, তারপরে পাথর ভাঙে, নকশা করার মেশিন আর কি। নকশা করার মেশিন, রাউটার মেশিন। এটা হচ্ছে একটু ছোট, একটা বড়। ছোট 3 মাসের ভিতরে যদি কয়েল জ্বলে যায় তাহলে কয়েল আমি লাগাই দেব। আচ্ছা, সম্পূর্ণ ফ্রিতে? কুরিয়ার সার্ভিসটা ফ্রি দিচ্ছি আপনার। আচ্ছা, সম্পূর্ণ ফ্রি? সম্পূর্ণ ফ্রি, হ্যাঁ, বাংলাদেশের যে কোনো স্থানে। বরিহামার কিন্তু নরমাল। ঠিক আছে, এই একটা ব্র্যান্ডের মাল আছে, টাসিমো কোম্পানি, কাঠ এবং প্লাইবোর্ড কাটার জন্য জিগসো মেশিন। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু কাঠের কাজের টুলস দেখাবো। কাঠের কাজের যে ধরনের মেশিনগুলো ব্যবহার করা হয় সব ধরনের টুলস আমরা কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু আপনার রাউটার মেশিন আছে, স আছে, তারপর কাঠ চাচার মেশিন আছে, এছাড়া ছাদ ভাঙার জন্য, বিল্ডিংয়ের প্লাস্টার ভাঙার জন্য যে মেশিনগুলো দরকার হয় ওগুলোও কিন্তু আছে। হ্যামার ঢিল মেশিন আছে। আর আমাদের সাথে আছে হাবিব ভাই। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন? আমি ভালো আছি। তো হাবিব ভাই, আপনাদের প্রতিষ্ঠানের লোকেশনটা বলে দিবেন। আমাদের প্রতিষ্ঠানটা হলো টপ 1 হার্ডওয়্যার অ্যান্ড টুলস। ঢাকায় আসবেন, নবাবপুর আসবেন, নবাবপুর থেকে বিসিসি রোড স্টার হোটেলের পাশে 105 106 শাহী ইলেকট্রিক মার্কেট, স্ট্যান্ডার্ড ব্যাংকের নিচে। আচ্ছা, আপনার দোকানের নাম্বারটা বলে দিবেন। 105 106। আচ্ছা, মার্কেট হচ্ছে 105 106 শাহী ইলেকট্রিক মার্কেট। আচ্ছা, একটু ভিতরে আসতে হবে আর কি। জি জি জি। তো দর্শক, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু ভিডিও কল দিয়েও তাদের সাথে কথা বলতে পারবেন। আর যদি আপনাদের ঠিকানা চিনতে সমস্যা হয়, আপনারা মোবাইল নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে কিন্তু তারা বলে দিবে আপনাদের কিভাবে আসতে হবে। ভাই, আরেকটা বিষয় হচ্ছে, আপনারা তো এগুলো সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। কন্ডিশনে কি দিয়ে থাকেন? জি জি, কন্ডিশনে দিয়ে থাকি। আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবে। তো কন্ডিশনের সুবিধা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আমরা এখন কিছু কালেকশন দেখব। সর্বপ্রথম আমাদের কোনটা দেখাবেন? সর্বপ্রথম আমরা যে এটা প্লেনার মেশিন, যেটাকে রান্দা মেশিন আগে বলতো, এখন ইলেকট্রিক প্লেনার মেশিন। ইলেকট্রিক কাঠ চাচার মেশিন, প্লেনার মেশিন বলা হয়। প্লেনার মেশিন বলা হয়। আচ্ছা, এগুলো আপনাদের কাছে সব ব্র্যান্ড আছে? জি, সব ব্র্যান্ডের আছে। আচ্ছা, মানে কত টাকা থেকে শুরু হয়? সর্বনিম্ন 2000 টাকা। 2000 টাকা থেকে শুরু। জি, সর্বোচ্চ কত আছে? সর্বোচ্চ 8000 7000, মানে কোয়ালিটি অনুযায়ী। আচ্ছা, বিভিন্ন দামের আছে। এখানেও কিন্তু একটা মেশিন আছে। জি, এখানে একটা মেশিন আছে মাকিতা ব্র্যান্ডের। এটা হচ্ছে মাকিতা ব্র্যান্ড, খুব হাই কোয়ালিটি মাল। এটার দাম 2500 টাকা। এটা হচ্ছে 2500। জি জি। আচ্ছা, এটা হচ্ছে কাঠ চাচার মেশিন। কাঠ চাচার মেশিন, এটা রান্দা কাঠ কাটার মেশিন। এটা হচ্ছে কাঠ কাটার মেশিন, এটা সার্কুলার সো মেশিন বলে, করাত বলে আর কি। ঠিক আছে, এটা কত ইঞ্চি? এটা 9.5 ইঞ্চি। সার্কুলার সোয়া 9 ইঞ্চি। এগুলো কত ইঞ্চি হয় সর্বোচ্চ? এই সর্বোচ্চ 9.5 ইঞ্চি হয়। 9.5 ইঞ্চি। এটা হচ্ছে 9.5 ইঞ্চি। আর এটা কত ইঞ্চি? এটা হচ্ছে 7.5 ইঞ্চি। এটা কি অরিজিনাল? এটা কমন ব্র্যান্ডের। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কমন ব্র্যান্ডের এবং বিভিন্ন ব্র্যান্ডের আছে, ক্রাউনের আছে, ক্যানের আছে, মানে সব ধরনের ব্র্যান্ডই আছে। সব ধরনের ব্র্যান্ডের আছে। এগুলো হচ্ছে সার্কুলার স আর কি, কাঠ কাটার মেশিন আর কি, এক কথায়। জি জি জি। আচ্ছা, ঠিক আছে। এগুলো প্রাইসটা কি রকম হয় আপনাদের কাছে? এটা প্রাইস পড়বো 7500 টাকা। এটার প্রাইস পড়বো 3500 টাকা। আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী দামটা ওঠানামা করে। আর এগুলো প্রত্যেকটার সাথে তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি আছে, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। আচ্ছা, 1 বছর 2 বছর এরকম আছে। জি জি, সার্ভিস ওয়ারেন্টি ব্র্যান্ড ভেদে। হ্যাঁ হ্যাঁ। এরপরে যেগুলো আছে ভাই, এগুলো কি? এগুলো রাউটার মেশিন, মানে নকশা করার মেশিন আর কি। নকশা করার মেশিন, রাউটার মেশিন। এটা হচ্ছে একটু ছোট, একটু বড়। ছোট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলা কি কি ব্র্যান্ড আছে আপনার কাছে? এটা ব্র্যান্ড আছে, ক্রমন আছে, ক্রাউন আছে, ক্যান আছে, ডিসিকে আছে, মানে সব ব্র্যান্ডের মাল আছে। সব ব্র্যান্ডে আছে। এগুলা প্রাইসটা কি রকম হয়? এটা প্রাইসটা পড়বে আপনার 5500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 5500। জি জি। আর এই যে এটা হচ্ছে কাউন্ট ব্র্যান্ডের একটা মাল। এটা পড়বো 10800 টাকা। এটা হচ্ছে 10800 টাকা। জি জি জি। আচ্ছা, তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে আসলে আরো বিস্তারিত কিন্তু তারা আপনাদেরকে বলে দিবে। আসলে ভিডিওতে এত বিস্তারিত কিন্তু বলা সম্ভব না। কাঠের কাজের সমস্ত টুলস কিন্তু তাদের কাছে পাবেন। কাঠের কাজে ব্যবহার করার জন্য আপনার ড্রিল মেশিনগুলোও পাবেন। হ্যাঁ, এই যে আরেকটা মেশিন আছে জিগসো মেশিন, কাঠ কাটার জন্য। আচ্ছা, কাঠ কাটার জন্য, কাঠ এবং প্লাইবোর্ড কাটার জন্য জিগসো মেশিন। এটাও তো আপনার বিভিন্ন ব্র্যান্ড আছে। হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ড আছে। তো দর্শক, এগুলা প্রাইসটা কি রকম হয়? এগুলা এটা প্রাইস পড়বে 3200 টাকা। আচ্ছা, আর এগুলার যে টুকটাক যে পার্টস লাগে ওগুলো তো সবই আছে? হ্যাঁ, এর সাথে সবই আছে, প্যাকেটে যা আছে সবই। মানে এমনিতে আলাদা তো পার্টস পাওয়া যায়? আলাদা পার্টস পাওয়া যায়, হ্যাঁ। দেখা যায় আপনার যে বিট লাগে বিভিন্ন মেশিনে, ওগুলো বিট লাগে, এটা সগুলা লাগে, করাতগুলা লাগে, এগুলো সবই আছে। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে দেখে যাচ্ছিলাম যারা যে এই যে অনেকে হ্যামার ডিল, অনেকে আছে বড়ি হ্যামার। এই বড়ি হ্যামার কিন্তু নরমাল, ঠিক আছে। এই একটা ব্র্যান্ডের মাল আছে টাসিমো কোম্পানি। আচ্ছা, এটা কি ভালো? হ্যাঁ, এটা কোয়ালিটি অনেক ভালো, বড়ের চেয়ে অনেক ভালো। আচ্ছা, এগুলা প্রাইস কেমন? এটা প্রাইস পড়বে আপনার 3500 টাকা। একটা সাইজে হয় 3500 টাকা। এটা হচ্ছে বড়াই থেকে ভালো। হ্যাঁ, বড়াই থেকে ভালো। আচ্ছা, হ্যামার ড্রিল মেশিন। জি জি। আচ্ছা, এরপরে কিন্তু এই পাশে একটা আছে স্টাক। হ্যাঁ, স্টাকে খুব কোয়ালিটি মাল এবং কপারের মাল। এটাও হ্যামার ডিল। এটাও হ্যামার ডিল। আচ্ছা, এগুলা প্রাইস কত ভাই? এটা প্রাইস পড়বে 3000 টাকা। এটা হচ্ছে 3000 টাকা। 3000 টাকা। এটা প্রাইস তো কম আছে। জি জি, এটা 3000 টাকা। এখানে একটা ব্র্যান্ড আছে। আরেকটা আছে আপনার, এই একটা ব্র্যান্ড আছে অরিজিনাল বস। অরিজিনাল বস, ঠিক আছে। অরিজিনাল বস। দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে খোদাই করে লেখা আছে। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল বস। তবে এটার সাথে কোনো আদার্স টুলস পাবেন না, খালি মেশিনটাই, খালি মেশিনটাই। বক্স আর মেশিন। এই যে বক্স। হ্যাঁ, বক্স আর মেশিন। এগুলা প্রাইসটা কি রকম হয় বলবেন নাকি? না, এটা প্রাইসটা আপনারা ফোন করলে আমাদের জানতে পারবেন। এটার মধ্যে একটু ছাড় আছে, ডিসকাউন্ট আছে। ও আচ্ছা, ঠিক আছে। আরেকটা আছে টয় ব্র্যান্ড। টয় ব্র্যান্ডের। হ্যাঁ, 2628। এটাও কোয়ালিটি সম্পূর্ণ। এটা 7000 ওয়াটের মাল। এটার দাম পড়বে 3000 টাকা। 3000 টাকা। জি। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আপনারা কিন্তু হ্যামার ড্রিল মেশিনগুলো তাদের কাছ থেকে নিতে পারবেন। তো এরপরে কিন্তু আছে ডিমোলেশন হ্যামার ড্রিল মেশিন। ডিমোলেশন হ্যামার, হ্যাঁ, যেগুলা দিয়ে আপনারা যে রোড ভাঙা হয়। এই যে একটা মাল আছে ডিমোলেশনার, যারা প্লাস্টার ভাঙা, রোড ভাঙে এবং ছাদ ভাঙে, তারপরে পাথর ভাঙে। হ্যাঁ, মানে সাইজ কি একটাই হয়? হ্যাঁ হ্যাঁ, সাইজ একটাই হয়। এটা 16 কেজি ওজন। আচ্ছা, 16 কেজি ওজন। এগুলা সর্বনিম্ন প্রাইস কত থেকে শুরু হয়? এটা হচ্ছে 15500 টাকা। এটার প্রাইস? জি জি, 15000। বিট থাকবে এটার সাথে? জি জি, এটার সাথে একটা বিট থাকবে, এক পিস বিট থাকবে। এক পিস বিট থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখবেন। ডিসিকে ব্র্যান্ড। আচ্ছা, এটা হচ্ছে ডিসিকে। জি জি, ডিসিকে অনেক পপুলার ব্র্যান্ড। আমরা একটু ঘুরে দেখাচ্ছি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন লোগো দেওয়া আছে ডিসিকে ব্র্যান্ড। আচ্ছা, এটার সাথে কি কি থাকবে? এটার সাথে একটা বিট থাকবে। আর এটার সুবিধা হলো এটা কয়েলের গ্যারান্টি আছে এবং মেশিন যত সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন। আচ্ছা, গ্যারান্টি বলতে কত? গ্যারান্টি 3 মাসের ভিতরে যদি কয়েল জ্বলে যায় তাহলে কয়েল আমি লাগাই দেব। আচ্ছা, সম্পূর্ণ ফ্রিতে? জি জি। আচ্ছা, এটা ডিসিকে ভাই, এটা প্রাইস কত? এটার প্রাইস পড়বে 18000 টাকা। এটা হচ্ছে 18000 টাকা। জি জি। তো দর্শক, ডিমোলেশন হ্যামারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা চাইলে তাদের দোকানে এসেও কিন্তু নিতে পারেন, আবার চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়েও নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ওগুলায় অর্ডার দিলে আপনারা কিন্তু নিতে পারবেন। এছাড়া হার্ডওয়্যার, যেহেতু এটা একটা হার্ডওয়্যার দোকান, হার্ডওয়্যারের টুলস এবং আদার্স আইটেম সবকিছু আছে। এই দেখুন, এই যেখানে টুলস আইটেম সব আছে, সমস্ত টুলস আইটেম আছে। এই পাশে আছে, তারপর ওই যে স্কেল আছে, মেজারমেন্ট স্কেল আছে। মানে হার্ডওয়্যার আইটেমের এ টু জেড কালেকশন কিন্তু আপনারা তাদের দোকানে পাবেন। 21 মাস উপলক্ষে আপনি কি দিচ্ছেন? 21 মাস উপলক্ষে কোনো অফার আছে কি? হ্যাঁ, অফার আছে। 21 মাস উপলক্ষে কুরিয়ার সার্ভিসটা ফ্রি দিচ্ছি আপনার। আচ্ছা, সম্পূর্ণ ফ্রি? সম্পূর্ণ ফ্রি, হ্যাঁ, বাংলাদেশের যে কোনো স্থানে। আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু ফেব্রুয়ারি মাস জুড়ে কুরিয়ার সার্ভিস ফ্রি নিতে পারবেন এই দোকান থেকে। ভাই, ভিডিও শেষে ঠিকানাটা আবার একটু বলে দিবেন আমাদের। আমার দোকানের নাম টপ ওয়ান হার্ডওয়্যার অ্যান্ড টুলস, নবাবপুর, বিসিসি রোড, স্টার হোটেলের সাথে 105 106, শাহী ইলেকট্রিক মার্কেট, স্ট্যান্ডার্ড ব্যাংকের নিচে। আচ্ছা, এটা আপনার সহজ লোকেশন হচ্ছে, আপনারা নবাবপুর ঢুকলে যে কাউকে জিজ্ঞেস করবেন স্টার হোটেল কোথায়, স্টার হোটেলের পাশেই তাদের মার্কেট অবস্থিত। আর সবচেয়ে ভালো হয় আপনারা ফোন দিবেন, ফোন দিলে কিন্তু তারা বলে দিবে আপনাদের কীভাবে আসতে হবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।